আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো দেখতে পাচ্ছেন আজকে আমাদের কাছে রয়েছে QCY এর T13 ANC। তো এই TWSটির আনবক্সিং থাকবে আজকে, কারণ এটি হচ্ছে এখনকার বাজারে খুবই জনপ্রিয় একটি মডেল অ্যান্ড এটিতে কিন্তু একদম কম দামে ANC ব্যবহার করা হয়েছে। তো আমি যদি এটার কথা বলি, এটার প্রাইস হচ্ছে অ্যারাউন্ড 1900 টাকা। তো এটাতে হচ্ছে এই কম দামে কিন্তু এটাতে আপনারা ANC পেয়ে যাবেন, তার সাথে সাথে ট্রান্সপারেন্সি মোড এবং হচ্ছে নর্মাল মোডও রয়েছে। তো ফার্স্টেই যদি আমরা হচ্ছে ইয়ারবাডসের কথা বলি, দেখতেই পাচ্ছেন ইয়ারবাডসের কোয়ালিটি সেটা কিন্তু মোটামুটি ভালোই প্রিমিয়াম বলা যায় এই বাজেট রেঞ্জের একটি TWS থেকে। দেন আমরা বক্স থেকে পেয়ে যাব এই কেসটি। সো কেসটিও কিন্তু একদম ছোটোখাটো কার্ভ করা, খুবই কিউট দেখতে, এবং এই পাশে রয়েছে একটি টাইপ সি পোর্ট, যেটি দিয়ে কিন্তু আপনারা এটি চার্জ করতে পারবেন। সো টাইপ সি ব্যবহার করা এই ব্যাপারটাও কিন্তু ভালো রয়েছে। এবং এছাড়াও কিন্তু আপনারা বক্সে হচ্ছে মোটামুটি 2 জোড়া এক্সট্রা ইয়ার টিপস পেয়ে যাবেন, তার সাথে রয়েছে একটি টাইপ সি চার্জিং কেবল এবং হচ্ছে একটি ইউজার ম্যানুয়াল। সো এই হচ্ছে এর বক্স কন্টেন্ট এবং আনবক্সিং।